বিমানে চড়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া বা পাখির মতো আকাশে ভাসা খুবই একটি এক্সাইটিং ব্যাপার। তো সেটি যদি হয় জীবনের প্রথমবার, তখন সেই এক্সাইটমেন্ট আরও অনেক দ্বিগুণ বেড়ে যায়। সাথে এই এক্সাইটমেন্টকে ঘিরে অনেক ভয়ও লাগে। আমাদের আজকের এই ভিডিওতে যারা বিমানে প্রথম চড়বেন বা প্রথম অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছেন, তাদের এই ভয় কাটানোর জন্য এই পুরো ভিডিওটি আমরা আজকে সাজিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রুহুল আমিন রানা আছি বাংলাদেশের সবচেয়ে বড় এভিয়েশন রিলেটেড টেক চ্যানেল থেকে, AvioTech হ্যান্ড ফিল্ম। তো আজকে আমরা কথা বলবো এয়ারপোর্টের ফর্মালিটিস নিয়ে। যারা প্রথম বিমানে ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট, সুতরাং আমি সাজেস্ট করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। বিমানে যারা কখনো চড়েননি বা কখনো এয়ারপোর্টে যাননি, তাদের ভেতরে নানা ধরনের জিজ্ঞাসা থাকে বা কোশ্চেন থাকে যে আমি বিমানে কিভাবে উঠবো, সেখানে ফর্মালিটিসগুলো কী জিনিস মাথায় রাখতে হবে। তো এগুলো আমি কয়েকটি স্টেজে সাজিয়েছি, 6টি ধাপে। তো প্রথমে আমি যেটি বলবো সেটি হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার আগের দিন আপনি কি প্রস্তুতি নেবেন। যেদিন আপনি এয়ারপোর্ট যাবেন তার আগের দিনে আপনি প্রথমে যে জিনিসটা চেক করবেন সেটা হচ্ছে ডকুমেন্ট চেকলিস্ট। ডকুমেন্ট চেকলিস্টের ভেতরে আপনার পাসপোর্ট থাকতে হবে এবং সেই পাসপোর্টে যেই দেশে যাচ্ছেন সেখানের ভ্যালিড ভিসা থাকতে হবে এবং বিমানে চড়ার জন্য সেই নির্দিষ্ট কোনো এয়ারলাইন্সের টিকিট থাকতে হবে। সেই টিকিটটি অবশ্যই আপনি প্রিন্ট করে রাখবেন অথবা আপনার মোবাইলে থাকলে হবে, তবে আমি সাজেস্ট করবি টিকিটটি প্রিন্ট করে নিতে। এবং বর্তমানে যেহেতু এখন করোনার মহামারী, সুতরাং অবশ্যই আপনার সাথে ভ্যাকসিন সার্টিফিকেটও রাখতে হবে এবং আপনার যে মেডিকেল রিপোর্ট আছে, বাইরের দেশে যাওয়ার আগে যে মেডিকেলটি করাবেন সেটি রিপোর্টও আপনার সাথে থাকতে হবে। এছাড়া অন্যান্য যত ডকুমেন্টস আছে, ফর এক্সাম্পল আপনি যদি কোনো স্টুডেন্ট হন তাহলে যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেই ইউনিভার্সিটির অফার লেটার, আপনার সব একাডেমিক সার্টিফিকেটস, যদি আপনি কোনো দেশে কাজের জন্য যাচ্ছেন বা ওয়ার্ক ভিসা যাচ্ছেন সেখানের অফার লেটার এবং সেখানে রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে সেই মেইন ডকুমেন্টসগুলো আপনার সাথে রাখবেন। এরপর হচ্ছে যেই দেশে যাচ্ছেন সেই দেশের কিছু কারেন্সি অথবা ইউএসডি বা ডলার আপনার সাথে রাখতে পারেন। এই সব ডকুমেন্টসগুলো আপনি এক সেট ফটোকপি করে আপনি আপনার বাসায় রেখে যেতে পারেন এবং আরেক সেট ফটোকপি করে আপনার সাথে নেবেন এবং যে মেইন ডকুমেন্টসগুলো আছে সেটি তো অবশ্যই থাকবে। সব কিছু আপনি একটি ফাইল আকারে নিতে পারেন। সেকেন্ডে যেটি করবেন সেটি হচ্ছে আপনার ব্যাগ গোছাবেন। আমাদের ডকুমেন্টস সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমাদের ব্যাগ গোছানোর পালা। বিমানবন্দরে বা ফ্লাইট করার আগে দুই ধরনের ব্যাগেজ সিস্টেম আছে। একটিকে বলা হয় চেকিং ব্যাগেজ এবং অন্যটিকে বলা হয় হ্যান্ড ব্যাগেজ। তো চেকিং ব্যাগেজ মানে হচ্ছে যেই ব্যাগটি আপনি বা যেই লাগেজটি আপনি এয়ারপোর্টের এয়ারলাইন্স কাউন্টারে দিবেন, সেই কাউন্টার থেকে কনভেয়ার বেল্টের মাধ্যমে তারা সেই ব্যাগেজটিকে এয়ারপোর্টের কার্গো ডিপার্টমেন্টে নিয়ে যাবে এবং কার্গো কম্পার্টমেন্টে রাখবে। এই ব্যাগেজটিকে চেক ইন ব্যাগেজ বলা হয়। তো এই ব্যাগেজটিতে আপনি আপনার কাপড় চোপড় যা আছে নিত্য প্রয়োজনীয় এসব জিনিস রাখবেন। কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনি এই ব্যাগেজটিতে কোনো ধরনের টাকা পয়সা রাখবেন না, কোনো মূল্যবান ডকুমেন্টস রাখবেন না অথবা কোনো দামি জিনিসপত্র রাখবেন না। আর অবশ্যই কোনো ধরনের ব্যাটারি অথবা ল্যাপটপ, ক্যামেরা, পাওয়ার ব্যাংক এই ধরনের কোনো জিনিসই আপনি সেই চেক ইন যে ব্যাগেজটি দিবেন সেই ব্যাগেজে রাখবেন না। এই লাগেজটিতে যদি আপনি এই ধরনের জিনিস রাখেন অথবা ব্যাটারি রিলেটেড জিনিস রাখেন, তখন এটি কনভেয়ার বেল্টে যাওয়ার পর এটি আপনাকে আবার ফিরিয়ে দিবে এবং সেই ব্যাটারি রিলেটেড অথবা পাওয়ার ব্যাংক রিলেটেড এই ধরনের ইলেকট্রিক যদি কোনো কিছু থাকে সেটা অবশ্যই আপনাকে বের করে রাখতে হবে, কারণ এই ধরনের ফ্লেমেবল জিনিস বা এক্সপ্লোসিভ কোনো জিনিস যদি আমরা প্লেনের কার্গো ডিপার্টমেন্টে দেই বা কার্গো কম্পার্টমেন্টে রাখি, তো এটি কোনো কারণে যদি এক্সপ্লোড করে বা ব্রাস্ট হয় তখন কিন্তু প্লেন আগুন ধরে যেতে পারে। তো এই জন্য চেক ইন ব্যাগেজে কোনোভাবেই এই ধরনের জিনিস আপনারা রাখবেন না। এরপর চলে আসে আমি হ্যান্ড ব্যাগ। আপনি যেই ব্যাগটি চেক ইনে দিয়ে দিলেন সেটি চলে গেল এবং আপনার সাথে একটি ছোট হ্যান্ড ব্যাগ রাখতে পারেন। এই হ্যান্ড ব্যাগটি আপনি আপনার সাথে ক্যারি করে একেবারে প্লেনে যেখানে সিটে বসবেন সিটের উপরে রাখতে পারবেন। তো এই হ্যান্ড ব্যাগে কী জিনিস রাখবেন না সেটা আমি যদি বলি, কোনো ধরনের ছুরি, কাঁচি এসব জিনিস রাখবেন না, লিকুইড পদার্থ রাখবেন না, গ্যাস লাইটার এসব রাখবেন না, বন্দুক, বম বা কোনো ধরনের খাবার যেটা গন্ধ ছড়ায় যেমন শুটকি জাতীয় খাবার অথবা কাঁঠাল, এই ধরনের কোনো খাবার আপনি এই হ্যান্ড ব্যাগে নেবেন না, কারণ এই ধরনের জিনিসপত্র যদি আপনি নিয়ে যান তো এগুলোকে হার্মেবল বা ডেঞ্জারাস গুডস হিসাবে কাউন্ট করা হয়। এগুলো আপনি যদি হ্যান্ডব্যাগে নিয়ে প্লেনের ভেতরে ঢুকেন তাহলে হয়তো কোনো ধরনের ইনসিডেন্ট অথবা কোনো ধরনের অকারেন্স আপনি এগুলো করতে পারেন। তো এই ধরনের ডেঞ্জারাস গুডস বা ইকুইপমেন্ট আপনাকে হ্যান্ডব্যাগে নিতে দেবে না, সুতরাং আপনি হ্যান্ডব্যাগে এইসব জিনিস রাখবেন না। এইসব জিনিস আপনি যদি নিতে চান আপনার চেক ইন ব্যাগেজে দিয়ে রাখবেন। তো ব্যাগ গোছানোর পরে দুটি ব্যাগ হয়ে গেল আমাদের, একটি হ্যান্ডব্যাগ এবং একটি চেক ইন ব্যাগেজ। তো এখানে কত কেজি ওয়েট নেবেন এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। হ্যান্ড ক্যারি বা হ্যান্ড ব্যাগ যেটি, সেটিতে ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম 7 কেজি পর্যন্ত নেওয়া যায়। সুতরাং আপনি এমন কিছু নেবেন যাতে 7 কেজির বেশি না হয়। আর যেই চেক ইন ব্যাগেজ বা লাগেজ যেটি, সেটিতে আপনি এয়ারলাইন্সের টিকিট অনুযায়ী বা এয়ারলাইন্সের টাইপ অনুযায়ী 30 থেকে 35 কেজি বা 40 কেজি এরকম আপনি ওয়েট বহন করতে পারবেন। তো এটি যখন আপনি টিকিট কাটবেন, সেই টিকিট এজেন্সিকে অবশ্যই বলে নেবেন যে আপনার ব্যাগেজ কতটুকু। তো তারা বলে দিবে যে আপনি 30 কেজি পর্যন্ত নিতে পারেন। সুতরাং আপনার যেই চেক ইন ব্যাগেজ থাকবে সেটিকে অবশ্যই 30 কেজির নিচে রাখবেন। এর যদি বেশি হয় তখন আপনাকে এয়ারপোর্টে বাড়তি ঝামেলা পোহাতে হবে এবং টাকা পে করতে হতে পারে। সুতরাং ব্যাগেজের ক্ষেত্রে অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন যে সেই এয়ারলাইন্সে কতটুকু ব্যাগেজ বা ওয়েট অ্যালাউ করে আপনাকে। তো আমাদের ব্যাগেজ গোছানো শেষ, আমাদের ফ্লাইটের আগের দিনের কাজকর্ম শেষ। আমরা এখন পরের দিন ফ্লাইটে যাব বা এয়ারপোর্টে যাব। তো এয়ারপোর্টে যাওয়ার সময় আপনার যে টিকিট আছে, টিকিটের যেই ডিপার্চার টাইম থাকবে সেই টাইমের মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে রওনা দেবেন যদি ইন্টারন্যাশনাল ফ্লাইট হয়। যদি আপনি ঢাকা থেকে দুবাই যান বা ঢাকা থেকে সিঙ্গাপুর যান, তাহলে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাবেন। আর যদি ডোমেস্টিক ফ্লাইট হয় তাহলে মিনিমাম 1-1.5 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে পৌঁছাবেন। যেহেতু আমি আজকের এই বিষয়টি বাংলাদেশ এয়ারপোর্ট সম্পর্কে বলছি, সুতরাং বাংলাদেশের এয়ারপোর্টে আপনি সোজা গিয়ে দোতলায় যে এন্ট্রি পয়েন্ট আছে, আপনি সেখানে দোতলায় উঠে যাবেন। সেখানে বিভিন্ন গেট আছে, যে কোনো একটি গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার সময় আপনাকে গেটে এয়ারপোর্টে পুলিশ থাকবে, সেখানে আপনাকে জিজ্ঞেস করবে, আপনার টিকিট দেখতে চাইতে পারে। তো আপনি যেই প্রিন্টেড টিকিটটি রাখবেন সেটি সেখানে দেখালে তারা আপনাকে এন্ট্রি করতে দিবে। তো এন্ট্রি করার পরে আপনাকে পুরো ব্যাগেজটি হচ্ছে স্ক্যানারে স্ক্যান করে চেক করে নিতে হয়। সেখানে আপনার যত লাগেজ আছে সবগুলো স্ক্যান করে আপনি এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করে ফেললেন। এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করার পরেই আপনার প্রধান কাজ হচ্ছে যেই এয়ারলাইন্সের টিকিট কেটেছেন সেই এয়ারলাইন্সের কাউন্টার খুঁজে বের করা এবং সেখানে গিয়ে আপনি আপনার পাসপোর্ট এবং আপনার যে যাবতীয় জিনিসপত্র আছে সেগুলো তাদের ওখানে জমা দেওয়া। যদি আপনি অনেক আগে পৌঁছে যান, অনেক সময় দেখা যায় যে এয়ারলাইন্সের সেই কাউন্টার অফ থাকে, সুতরাং আপনি সেখানে কিছুক্ষণ ওয়েট করতে পারেন। আপনার এয়ারলাইন্সের কাউন্টার যখন ওপেন হবে তখন আপনি সেই কাউন্টারের লাইনে দাঁড়াবেন আর অন্যান্য যাত্রীদের সাথে লাইনে দাঁড়ার পরে আপনি যখন সেই কাউন্টারের কাছে যাবেন সেখানে আপনি আপনার পাসপোর্ট জমা দিলে তারা হচ্ছে আপনাকে বোর্ডিং পাস দিবে এবং আপনার যে লাগেজটি আছে সেই লাগেজটি ওয়েট করে এবং স্ক্যানিং করে সেটাকে কনভেয়ারের বেল্টের মাধ্যমে সেই এয়ারক্রাফটে পাঠিয়ে দেবে। এখানে আমি আবারও বলে দিচ্ছি, এখানে যদি আপনার এই হ্যান্ড লাগেজে বা চেক ইন লাগেজে যদি আপনার কোনো ধরনের ফ্লেমেবল জিনিস থাকে, বিশেষ করে ব্যাটারি জাতীয় কোনো পদার্থ থাকে, সেটা অবশ্যই খুলে রাখবেন। তা না হলে আপনাকে এই ব্যাগটি আবার ফিরিয়ে দিবে এবং সেটি আপনাকে বের করে পরে আবার ব্যাগটি জমা দিতে হবে। যে এখানে বক্সে অনেক জিনিস দেখানো যাচ্ছে যে এইসব জিনিস নিয়ে বোর্ডিংয়ে যাওয়া যাবে না। লিকুইড জাতীয় বিশেষ করে যে স্প্রে আইটেম, এসব জিনিস নিয়ে প্লেন উঠা যাবে না। তারপরে এই নিম্নমানের পাওয়ার ব্যাঙ্কগুলো নিয়ে উঠা যাবে না। ভালো কোম্পানির পাওয়ার ব্যাঙ্ক নিয়ে আপনি প্লেনে উঠতে পারবেন। আর এই ধরনের লিকুইড জাতীয় জিনিস নিয়ে প্লেন উঠতে পারবেন না। তো এখানে একটা উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে এখানে। এছাড়া ছুরি কাঁচি এগুলো নিয়ে উঠতে পারবে না। তো এটি হচ্ছে চেক ইন ব্যাগেজ। আপনার মেইন যে বড় ব্যাগেজ আছে সেটি তারা সেখানে নিয়ে গেল এবং সেই ব্যাগেজে তারা একটি টোকেন এবং সিল সেই ব্যাগেজেও ঝুলিয়ে দিবে এবং সেই সিলের একটি অংশ আপনার বোর্ডিং পাস যেটি আছে সেটিতেও তারা অ্যাটাচ করে দিবে। এরপরে তারা হচ্ছে আপনাকে একটি বোর্ডিং পাস দিবে। তো চেক ইন কাউন্টারে আপনি যখন ব্যাগেজগুলো দিবেন, যদি আপনার ব্যাগেজের ওয়েট আপনার টিকিটে যেই ওয়েট লেখা ছিল সেটির থেকে যদি বেশি হয়, ফর এক্সাম্পল আপনি ঢাকা থেকে দুবাই যাবেন, এখানে যেই এয়ারলাইন্সে যাচ্ছেন সেটিতে আপনার চেক ইন ব্যাগেজের ওয়েট হচ্ছে 30 কেজি। আপনার যদি টোটাল যে ব্যাগেজ আছে সেটির ওয়েট যদি 35 কেজি হয় তখন কিন্তু এয়ারলাইন্স আপনার কাছে এক্সট্রা টাকা দাবি করবে এবং এই 5 কেজি এক্সট্রা ওয়েটের জন্য আপনাকে নির্দিষ্ট পরিমাণ পে করতে হবে। সুতরাং যাওয়ার আগে অবশ্যই আপনার কতটুকু লাগেজ অ্যালাউন্স আছে বা কতটুকু ওয়েট আপনি ক্যারি করতে পারবেন সেটা অবশ্যই জেনে নেবেন এবং সেই অনুযায়ী আপনি ওয়েট নেবেন। তো বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলোতে সেলফ চেকিং সিস্টেম আছে। বাংলাদেশে এখনও সেলফ চেকিং সিস্টেম চালু করছে না। বাইরের দেশে যেসব উন্নত এয়ারপোর্টগুলো আছে সেগুলোতে আপনি এই কাজটি নিজেই করতে পারবেন। সেখানে সেলফ চেকিং সিস্টেম আছে, সেখানে আপনি নিজে আপনার ব্যাগটি জমা দিয়ে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে টিকিট নাম্বার দিয়ে আপনি বোর্ডিং পাস নিয়ে নিতে পারবেন। যেহেতু বাংলাদেশে এখন ওই সেলফ চেকিং ব্যাগেজ সিস্টেম চালু করেনি, সুতরাং আপনাকে ম্যানুয়ালি এগুলো দিতে হবে। তো এই মেশিনগুলো হচ্ছে সেলফ সার্ভিস চেকিং মেশিন। এগুলোতে আপনি নিজে চেক ইন করে নিতে পারবেন পাসপোর্টগুলো দিয়ে। এখান থেকে আপনার যেই চেক ইনের বা বোর্ডিং পাস যেটা সেটা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি অনলাইনেই চেক ইন করে ফেলেছি এবং এখানে সেলফ চেকিং সিস্টেমে আমার ব্যাগেজ জমা দিয়ে দিচ্ছি। তো সেটি দিলে এখানে যে ব্যাগেজ জমা দেওয়ার যে সিরিয়াল দেখতে পাচ্ছেন, এত লম্বা সিরিয়াল আর করতে হবে না। আমি এখানে দেরিতে এসেও সেলফ চেকিংয়ে ব্যাগেজ দিয়ে আমার সব কমপ্লিট। যদি আপনি অনলাইনে না করেন তাহলে হচ্ছে আপনাকে এসে এখানে আবার ওই ব্যাগেজে দেওয়ার জন্য ওইখানে একটা লম্বা সিরিয়ালে দাঁড়াতে হয়। এইসব ঝামেলা মুক্ত হওয়ার জন্য অনলাইন চেকিং করে ফেলতে পারেন। তবে সব এয়ারপোর্টে আসলে অনলাইন চেকিং নাই। যেসব এয়ারপোর্টে আছে সেসব এয়ারপোর্টে অনলাইন চেকিং করে নিতে পারেন। আমার টিকিট সহ সব কিছু আমি সিট সহ অনলাইনেই সব বুকিং করে রেখেছি।
তো আমি আসার সাথে সাথে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আপনার লাগেজটি অ্যাকসেপ্ট হলে আপনাকে চেক ইন কাউন্টার থেকে একটি বোর্ডিং পাস দিবে। বোর্ডিং পাসটি দেখতে এরকম। বোর্ডিং পাসটির দুটি অংশ থাকে, দেখতে পাচ্ছেন ডান দিকে একটি অংশ এবং বাম দিকে একটি অংশ। এখানে এই অংশটি যখন আপনি প্লেনে উঠবেন তখন তারাই কেটে রেখে দিবে এবং ডান অংশটি আপনার কাছে থাকবে। তো পুরো বোর্ডিং পাসটি আপনাকে দিবে এবং এটি খুবই সতর্কতার সাথে রাখবেন যাতে এটি ছিঁড়ে না যায়। তো বোর্ডিং পাসে এখানে দেখতে পাচ্ছেন যে ডান দিকে কোথা থেকে যাচ্ছে, যেমন ব্যাংকক থেকে ঢাকায় আসছে, এখানে ফ্লাইট নাম্বার দেওয়া থাকবে BG0089, এটি ফ্লাইট নাম্বার, ডেট দেওয়া থাকবে, ক্লাস দেওয়া থাকবে, সিট নং দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আপনি প্লেনের কোন সিটে বসছেন সেই সিটের নাম্বার দেওয়া থাকবে। যেমন এখানে সিট নং দেওয়া আছে 22C, তার মানে হচ্ছে 22C। তো এই সিট নাম্বারেই কিন্তু আপনি বসবেন এবং গেট নাম্বার দেওয়া থাকবে। অনেক ক্ষেত্রে গেট নাম্বার নাও দেওয়া থাকে। যদি গেট নাম্বার দেওয়া থাকে তাহলে আপনি বোর্ডিং পাস নিয়ে কোন গেট দিয়ে বিমানে উঠবেন ওই গেট বরাবর চলে যাবেন। এখানে যেরকম গেট নাম্বার দেওয়া আছে E7, তার মানে আপনি বোর্ডিং পাস নেওয়ার পরে ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আপনি E7 গেট দিয়ে বিমানে উঠবেন। তারপর দেওয়া আছে বোর্ডিং টাইম, তার মানে আপনার 15টা 30। সবসময় ইন্টারন্যাশনাল টাইমগুলো আমরা 24 আওয়ার্সে হিসাব করি। তো 24 আওয়ার্স হিসাবে 15টা মানে হচ্ছে বিকাল 3টা 30 বা দুপুর 3টা 30। তার মানে আমাদের বোর্ডিং টাইম হচ্ছে দুপুর 3টা 30। এই দুপুর 3টা 30-এ বা 15টা 30-এ হচ্ছে আমাদের বিমানটি ছেড়ে যাবে। তার মানে আপনাকে মিনিমাম 30 মিনিট আগে সেই বোর্ডিং পাস নিয়ে সেই বিমানের কাছে থাকতে হবে। মনে রাখবেন নিচে একটা জিনিস লেখা আছে, বোর্ডিং গেট উইল বি ক্লোজ 15 মিনিটস বিফোর ডিপার্চার। বিমান চলে যাওয়ার 15 মিনিট আগেই কিন্তু বোর্ডিং গেট ক্লোজ করে দেয়। সুতরাং আপনার যেই টাইম দেওয়া আছে সেটার মিনিমাম 30 মিনিট আগে এই বোর্ডিং পাসটা নিয়ে বিমানে ওঠার ট্রাই করবেন বা বিমানের বোর্ডিং এরিয়াতে চলে যাবেন। তো এখানে যে সিট নাম্বারটি আছে এই সিট নাম্বারটি যদি আপনার পছন্দ না হয় বা আপনার যদি স্পেশাল কোনো সিট নেওয়ার ইচ্ছা থাকে আপনি তখনই বোর্ডিং পাস যখন নেবেন তার আগেই আপনি কাউন্টারে যে এয়ারলাইন্সের লোক থাকবে তাকে বলে নেবেন যে আমি বিমানের উইন্ডো সাইডে সিট নিতে যাচ্ছি, তখন তারা আপনাকে উইন্ডো সাইডে সিট দেবে। এছাড়া আপনাকে যে কোনো র্যান্ডম সিট দিয়ে দিতে পারে যদি আপনি এটা আগে থেকে না বলেন। আমার সিটটি দিয়ে দিয়েছিল একেবারে মাঝখানের দিকে। তো আমি কিছুক্ষণ আগে আবার গিয়ে আমার টিকিটটা উইন্ডো সাইডে নিয়েছি। এই যে আমার টিকিটটা এখন হচ্ছে 53K এবং এই আইএলসের সিটগুলো হচ্ছে উইন্ডো সিট। তো আপনারা যখন টিকিটটা বুকিং করবেন কাউন্টারে গিয়ে আপনি বলবেন যে একটু উইন্ডো সিট দেওয়ার ব্যবস্থা করতে, তাহলে তার একটু রিকোয়েস্ট করলে সুন্দরভাবে তাহলে তারা হচ্ছে দিয়ে দেয়। আমার সিটটি মাঝখানের দিকে ছিল তো আমি খেয়াল করিনি আসলে সিটটির ব্যাপারে। তো এখন আমি আবার গিয়ে নিজে বললাম যে আমার সিটটা যদি চেঞ্জ করা হয় তাহলে আমি অনেক উপকৃত হব বা খুশি হব। তখন তারা সুন্দরভাবে চেঞ্জ করে দিল। সো এই ট্রিক্সটি আপনারা ইউজ করতে পারেন। তো আমাদের এই বোর্ডিং পাস নেওয়ার পরে আমরা 3 নম্বর পয়েন্টে চলে যাব, যেটি হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশনে যাওয়ার আগে ইমিগ্রেশন বা ডিপার্চার ফর্ম ফিল আপ করতে হয়। এই ফর্মটি আপনি এয়ারলাইন্সের সেই কাউন্টারেও পাবেন অথবা সেখানে অনেক ধরনের স্পেস আছে, যে কোনো জায়গায় আপনি এই ডিপার্চার কাগজগুলো দেখবেন যে ওখানে রাখা আছে, সেখান থেকে আপনি ডিপার্চার ফর্মটা নেবেন এবং এই ফর্মটা ইমিগ্রেশনে যাওয়ার আগে অবশ্যই পূরণ করে নেবেন। তো এখানে ডিপার্চার কার্ডটি দেখতে এরকম দেখায়, আপনি এই কার্ডটি সেখানে প্রিন্টেড কপি এয়ারপোর্টেই পাবেন। তো এখানে আমি একটু বলে নিই কী কী আছে। এখানে আপনার নাম লিখতে হবে এবং আপনি পুরুষ না মহিলা সেটি টিক চিহ্ন দেবেন। আপনার জন্ম তারিখ অবশ্যই পাসপোর্ট দেখে এখানে ডে মান্থ ইয়ার এটা লিখবেন। আপনার জাতীয়তা বাংলাদেশি যদি হয় বাংলাদেশি লিখবেন। পাসপোর্ট নাম্বার লিখবেন পাসপোর্ট দেখে। পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ তারিখ লিখবেন। তারপর হচ্ছে আপনার যে ফ্লাইট নাম্বার, আপনার টিকিটে সেই ফ্লাইট নাম্বার দেওয়া থাকবে অথবা আপনার বোর্ডিং পাসেও ফ্লাইট নাম্বার দেওয়া থাকবে, সেই ফ্লাইট নাম্বারটা এখানে লিখবেন এবং প্রস্থানের তারিখ, আপনি কোন দিন ডিপার্চার করছেন। যদি আপনি আজকে চলে যাচ্ছেন এয়ারপোর্ট থেকে তাহলে আজকের ডেট দিবেন। তারপর হচ্ছে আপনি বাংলাদেশ অবস্থাকালীন ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা এখানে লিখবেন। এরপর হচ্ছে যদি আপনার ভিসা থাকে সেই ভিসা নাম্বার দিবেন, ভিসার এক্সপায়ারি ডেট দিবেন, ভিসার প্রকার দিবেন, মানে আপনি কি স্টুডেন্ট ভিসা নাকি ওয়ার্কিং ভিসা বা ট্যুরিস্ট ভিসা এখানে সেটা লিখবেন। ভ্রমণের উদ্দেশ্য সেখানে লিখবেন, লিখে আপনার একটি সাইন দিয়ে ডেট এবং মান্থ ইয়ার, আজকের তারিখ আজকের মান্থ আজকের ইয়ার লিখে আপনি এই কার্ডটি ফিল আপ করে রাখবেন। ইমিগ্রেশনে যাওয়ার আগে এই কার্ডটি নিয়ে আপনি ইমিগ্রেশনে প্রবেশ করবেন। তো আপনি যখন এই ইমিগ্রেশন ডিপার্চার ফর্মটি ফিল আপ করে ফেলবেন এবং আপনার হাতে বোর্ডিং পাস থাকবে এবং পাসপোর্ট থাকবে, এই তিনটা জিনিস নিয়ে আপনি সাথে সাথেই ইমিগ্রেশনে চলে যাবেন বা ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন যেটি সেটিতে চলে যাবেন। সেখানে দেখবেন অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকে ইমিগ্রেশনের জন্য। সেই ইমিগ্রেশনে আপনিও লাইন ধরে চলে যাবেন এবং লাইনে দাঁড়ানোর সাথে সাথে হয়তো কেউ চেক করে নিতে পারে যে আপনি এই ইমিগ্রেশন বা ডিপার্চার ফর্ম ফিল আপ করেছেন নাকি এবং আপনার বোর্ডিং পাস আছে নাকি। তো তারপরে আপনি ইমিগ্রেশনের সামনের দিকে চলে যাবেন, সেখানে ইমিগ্রেশন পুলিশ থাকবে, সেখানে আপনি আপনার পাসপোর্ট এবং বোর্ডিং কার্ডটি জমা দেবেন
তারা সেই পাসপোর্ট এবং বোর্ডিং কার্ডটি চেক করবে এবং আপনার ভিসাটা অনলাইন চেক করে নেবে যে এটি কি আসলেই বৈধ ভিসা নাকি নকল, সেটা তারা সেখানেই বুঝতে পারবে। সেখানে তারা চেক করার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে তারা হচ্ছে সেই পাসপোর্টে একটি সিল দিবে, ডিপার্চার সিল, এবং আপনার বোর্ডিং কার্ডেও একটি সিল দিয়ে দিবে এবং তারা একটি ফটো তুলে নেবে আপনার এবং আপনাকে কিছু কোশ্চেন করবে ইমিগ্রেশন পুলিশ, যেখানে বলতে পারে যে আপনি কোথায় যাচ্ছেন এবং কেন যাচ্ছেন। আপনি যদি স্টুডেন্ট হন আপনি বলবেন যে আমি এই ইউনিভার্সিটিতে যাচ্ছি, পড়াশোনার জন্য যাচ্ছি। আপনি যদি ট্যুরিস্ট হন আপনি বলবেন আমি এই জায়গায় যাচ্ছি, এই উদ্দেশ্যে যাচ্ছি। সুতরাং আপনাকে কিছু কোশ্চেন করবে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার অবশ্যই আপনাকে দিতে হবে এবং সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার জন্য আপনি কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, এগুলো অবশ্যই আপনি জেনে নেবেন। এই কোশ্চেনগুলো যদি দিতে আপনি না পারেন স্বাভাবিকভাবেই ইমিগ্রেশন অফিসার বুঝবে যে এখানে কোনো ধরনের প্রবলেম আছে, সুতরাং আপনাকে কিন্তু রিফিউজ করে দিতে পারে। তো এই ইমিগ্রেশনে কিন্তু অনেক মানুষ আটকে যায়। সুতরাং আপনি কোথায় যাচ্ছেন সেটা সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। যদি আপনি ট্যুরিস্ট হন আপনার সাথে অবশ্যই রিটার্ন টিকিট থাকতে হবে বা বুক করা থাকতে হবে। যদি ইমিগ্রেশন পুলিশ দেখে আপনি কোনো দেশে ট্যুরিস্ট হিসেবে যাচ্ছেন কিন্তু আপনার কোনো রিটার্ন টিকিট নাই, তখন সেখানে কিন্তু আপনাকে আটকে দিতে পারে। এছাড়া আপনি যদি কোনো ধরনের কোশ্চেন অ্যান্সার না দিতে পারেন সেখানে কিন্তু আপনাকে তারা রিফিউজ করে দিতে পারে এবং এখানে আসলে আপনার লুকস, অ্যাটিটিউড সব কিছুই ডিপেন্ড করবে। সুতরাং আপনি সেভাবেই কথা বলতে হবে, তারপরে আপনি ইমিগ্রেশন যখন পাস করবেন আপনি মোটামুটি সেফ। আমি এখন ইমিগ্রেশনে চলে আসছি, যে পেছনে ইমিগ্রেশন দেখতে হচ্ছে। তো এখানে আমার পাসপোর্ট সব কিছু ভিসা টিসা চেক করার পর আমাকে বোর্ডিং পাস দেওয়া হবে। তো ইমিগ্রেশন থেকে যখন আপনি ক্লিয়ারেন্স পেয়ে যাবেন এরপরে আপনি সামনের দিকে যেখানে চলে যাবেন সেটাকে বলা হয় ডিউটি ফ্রি জোন। তো এই ডিউটি ফ্রি জোন বা নো ট্যাক্স জোন এখানে চলে আসবেন। এখানে দেখবেন যে অনেক ধরনের দোকান আছে যেগুলোতে অনেক কম মূল্যে বা ট্যাক্স ছাড়া জিনিসপত্র আপনি কেনাকাটা করতে পারবেন। এটাকে বলা হয় ডিউটি ফ্রি জোন। ওই জোনে যাওয়ার পরে আপনি তাড়াতাড়ি আপনার যে ডিপার্চার গেটটি আছে, যেটি আমি বোর্ডিং পাসে লেখা থাকবে বলেছিলাম, যদি বোর্ডিং পাসে না লেখা থাকে সেখানে বিভিন্ন ধরনের স্ক্রিন থাকবে। সেই স্ক্রিনে আপনার এয়ারলাইন্সের নাম এবং ফ্লাইট নাম্বার এবং টাইম দেওয়া থাকবে, সেই বরাবর আপনি চলে যাবেন। সেই গেট নাম্বারও কিন্তু সেখানে লেখা থাকবে। তো আপনি সেই ডিপার্চার এরিয়াতে চলে যাবেন এবং গেট বরাবর সেখানে চলে যাবেন। তো আমার গেট হচ্ছে ৭৭-এ। তো যেখানে দেখতে পাচ্ছেন ৭১ থেকে ৮২ এই দিকে, তো আমি এদিকে চলে যাব। তো এই জন্য আসার পরেই একটি বড় ধরনের সিকিউরিটি চেক করা হয়, যেখানে আপনাকে একেবারে বেল্ট থেকে শুরু করে জুতা সব কিছু খুলে চেক করা হয় এবং খুলে আলাদা করে বক্সে রাখতে হয়। এবং এখানে আপনি কোনো ধরনের লিকুইড, কোনো ধরনের এক্সপ্লোসিভ অথবা গ্যাস লাইটার, পাওয়ার ব্যাংক অথবা এই ধরনের কিছু রাখলে সেটি আপনাকে আলাদা করে ঝুড়িতে রাখতে হবে এবং সব কিছু এখানে চেক করা হয়। তো আপনার যদি পার্সোনাল যেমন ক্যামেরা, ল্যাপটপ এসব যদি থাকে সেটা আমি বলেছিলাম যে হ্যান্ড লাগেজে বা হ্যান্ড ক্যারিতে নিয়ে রাখতে, তো এগুলো সেখানে আপনাকে চেক করা হবে। তারপর হচ্ছে আপনাকে বোর্ডিং জোনে প্রবেশ করানো হবে। তো যেটা হচ্ছে ফাইনাল চেকিং, দেখতে পাচ্ছেন সবার জামা কাপড় সব খুলে একেবারে টেস্ট করা হচ্ছে। তো আমরা এটি পার করে চলে এসেছি এবং জাস্ট ওয়েটিং করতেছি। তো বোর্ডিং জোনে আপনি সেখানে বসতে পারেন এবং সেখানে বিভিন্ন ধরনের লাউঞ্জ আছে, যেমন বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ড বা ব্যাঙ্কগুলো সেই লাউঞ্জ সুবিধা দিয়ে থাকে, সেখানেও চাইলে আপনি ওয়েট করতে পারেন। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনার যে ডিপার্চার টাইম সেই ডিপার্চার টাইমের যেহেতু 15 মিনিট লেখা, আপনি 30 মিনিট আগে বোর্ডিং জোনে চলে আসবেন এবং সেখানে লাইন ধরে প্লেনে এন্ট্রি করবেন। তো এই প্লেনে এন্ট্রি করার সময় অনেক এয়ারলাইন্সে তারা চেক করা যে আপনার যে হ্যান্ড লাগেজটি আছে সেটি আসলে কি 7 কেজির নিচে আছে নাকি, আবার অনেকে চেক করে না। তো আপনি যেই স্কাই ব্রিজ আছে অন্যান্য মানুষদের সাথে সেই এয়ারলাইন্সে উঠে যাবেন, আপনার যেই বোর্ডিং পাসে সিট নাম্বার আছে সেই সিট নাম্বারটি প্লেনে ঢোকার সময় গেটেই বা প্লেনে উঠেই কেবিন ক্রুরে দাঁড়িয়ে থাকে, তারা আপনাকে বলে দিবে যে আপনার সিটটা হচ্ছে সোজা ডানে গিয়ে বামে বা বামে গিয়ে ডানে, সেখানে বলে দিলে আপনি সেই বরাবর গিয়ে আপনার সিটেই আপনি বসবেন। আপনি যদি অন্য সিটে বসেন তাহলে আপনাকে হয়তো অন্য যাত্রী এসে পরবর্তী উঠিয়ে দিতে পারে। সুতরাং আপনার জন্য যে সিট নাম্বারটি দেওয়া হয়েছে সেই সিটেই আপনি গিয়ে বসবেন। তো সিটে বসার পর হচ্ছে আপনার সাথে যে হ্যান্ড লাগেজ থাকবে বা ছোট ব্যাগ থাকবে সেটি চাইলে আপনি বিমানের উপরে যে লাগেজ ক্যারিয়ার আছে সেখানে রাখতে পারেন, যেরকম বাসে থাকে, আমরা বাসের সিটে বসার উপরে যেরকম ছোট ব্যাগ রাখতে পারি সেরকম বিমানও আছে, সেখানে আপনি রাখতে পারেন। রাখার পরে আপনি আপনার সিটে বসবেন। বসার পরে প্লেনের যেই কেবিন ক্রুরা থাকবে ফ্লাইট শুরু হওয়ার আগে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিবে, সেখানে সেসব ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। তো এইসব ইনস্ট্রাকশন নিয়ে বা সেফটি নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো সেখানে কেবিন ক্রুরা বলবে যে ইমার্জেন্সি ডোর কোথায় আছে, আপনাকে সিট বেল্ট কিভাবে লাগাতে হবে, সবকিছু সেখানে দেখানো হয়। তো এই অ্যানাউন্সমেন্ট পরে পাইলট বলবে যে আমরা প্লেন টেক অফের জন্য প্রস্তুত এবং আপনিও সেই সিট বেল্টটি বেঁধে নেবেন এবং আপনার উইন্ডো যদি বন্ধ থাকে আপনার পাশে সেই উইন্ডোটি খোলা রাখবেন এবং সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করবেন। এবং এটি যেহেতু আপনার জীবনের প্রথম ফ্লাইট সুতরাং আপনি আল্লাহর উপর ভরসা করেই টেক অফ করে ফেলবেন। بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم।
প্লেন কিছুক্ষণ ফ্লাই করার পরে একটা নির্দিষ্ট উচ্চতায় ওঠার পরে সিট বেল্টের একটি সাইন থাকে, সেই সাইনটি যখন চলে যাবে তখন আপনি সিট বেল্টটি খুলে ফেলবেন এবং প্লেন যখন একটা নির্দিষ্ট লেভেলে ফ্লাই করতে থাকবে তখন কেবিন ক্রুরা আপনাকে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বা পানীয় অফার করতে পারবে এবং আপনি খাবার দাবার খেতে পারবেন এবং আপনি চাইলে ওয়াশরুমও ইউজ করতে পারেন। তো আমি যতটুকু বলবো, প্লেনের ভেতরে কিছু জিনিস করবেন না, সেটা হচ্ছে আপনি অযথা কোনো ধরনের সুইচ বা কোনো কিছু নিয়ে টিপাটিপি করবেন না। আর হচ্ছে আপনার যদি সাইডে ইমার্জেন্সি উইন্ডো থাকে, ইমার্জেন্সি উইন্ডোর কিছু বেল্ট থাকে, তারপর কিছু সুইচ থাকে, কিছু হ্যান্ডেল থাকে, এইসব জিনিস ধরাধরি করবেন না, কারণ এগুলো ইমার্জেন্সি কাজে ইউজ করা হয়। এগুলো কিভাবে ইউজ করতে হয় এটি নিয়েও আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি, কিন্তু সচরাচর কোনো ইমার্জেন্সি বা ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট না ঘটলে এইসব ইমার্জেন্সি গেটগুলো ইউজ করা হয় না। সুতরাং আপনি কোনো কিছু ওরকম করবেন না। আর হচ্ছে যতটুকু সম্ভব কোয়াইট থাকবেন, কারণ আপনার পাশে যেসব যাত্রী থাকবে হয়তো আপনার দ্বারা ডিস্টার্ব ফিল হতে পারে, সুতরাং চুপচাপ থাকবেন। আর কোনো ধরনের মোবাইলে গান টান এই ধরনের কোনো কিছু বাজাবেন না, যেহেতু বিমানে আসলে অনেক লং যদি ফ্লাইট থাকে সেখানে আপনি অন্য কাউকে বিরক্ত করার কোনো সুযোগ বা ইখতিয়ার আপনার নেই। আপনি চাইলে আপনি পার্শ্ববর্তী যাত্রীর সাথে পরিচিত হয়ে নিতে পারেন, তবে অবশ্যই দেখবেন যদি সে ইন্টারেস্টেড থাকে তাহলে কথা বলবেন, আর যদি না থাকে তাহলে আপনি আপনার নিজের মতোই থাকবেন, অযথা কাউকে বিরক্ত করবেন না। এরপরে প্লেন নির্দিষ্ট টাইম পরে বা 4-5 ঘন্টা পরে আপনার যে নির্দিষ্ট গন্তব্য সেখানে যাওয়ার পূর্বে পাইলটরা বলে দিবে যে আমরা এখন ল্যান্ডিং করবো, এবং কেবিন ক্রু আবার আপনাকে বলবো যে সিট বেল্টগুলো বেঁধে নিতে। তো ল্যান্ডিংয়ের সময় আবার সিট বেল্টগুলো বেঁধে নেবেন এবং উইন্ডো যদি বন্ধ থাকে উইন্ডোর যেই ডাকনাটি আছে সেটি খুলে রাখবেন। তো প্লেন ল্যান্ড করার পরে আপনি আপনার যে হ্যান্ড লাগেজ আছে সেটি নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে প্লেন থেকে নেমে ডিপার্চার দিকে চলে যাবেন এবং পরবর্তীতে ওভাবে ফলো করে আপনি এয়ারপোর্ট থেকে বেরোয় যেতে পারবেন। তো এখানে আরেকটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে ট্রানজিট ফ্লাইট। আপনার যদি এরকম হয় যে আপনার ফ্লাইটটি ঢাকা থেকে লন্ডন যাবে, মাঝখানে দুবাইতে ট্রানজিট, তো এরকম যদি হয় তাহলে হচ্ছে আপনি ট্রানজিট ফ্লাইট আসলে কিভাবে কি করবেন এটি নিয়ে আসলে অনেকেরই ভয় থাকে। যারা ফার্স্ট টাইম ফ্লায়ার তাদের ক্ষেত্রে ট্রানজিট জিনিসটা অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার হয়, বা তারা ব্যাপারটা নিয়ে একটু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। তো ট্রানজিট ব্যাপারটা কি সেটা আমি বলি। ফর এক্সাম্পল, আপনি যদি ঢাকা থেকে কানাডা যান, তো এখানে আপনাকে হয়তো তুর্কিতে একটি ট্রানজিট হবে, তার মানে ঢাকা থেকে তুর্কি যাবে, তুর্কিতে গিয়ে সেখানে 4-5 ঘন্টা বা 2-3 ঘন্টা ট্রানজিট নিয়ে পরবর্তীতে তুর্কি থেকে কানাডা যাবে। তো এরকম যদি হয় সেখানে দুইটা সিস্টেম হয়। একটা হচ্ছে ট্রানজিটে আপনি ঢাকা থেকে তুর্কিতে যে ফ্লাইটটিতে গেলেন সেই এয়ারক্রাফটকে করেই আবার কানাডা যাবেন, এরকম একটা সিস্টেম। সেখানে আর আপনাকে নতুন করে আপনার ব্যাগেজ ট্যাগেজ এইসব কালেকশন বা এইসব নিয়ে চিন্তা করতে হবে না। যদি আরেকটি হয় যে আপনি ঢাকা থেকে তুর্কি যাচ্ছেন এবং আপনাকে এয়ারলাইন্স চেঞ্জ করে অন্য এয়ারলাইন্সে উঠতে হবে, এরকম ট্রানজিট থাকে, সেটা আপনার জন্য যদি হয় তাহলে সেটা কিভাবে করবেন সেটা আমি একটু বলে দিই। যদি সেম এয়ারলাইন্সই হয়, যেমন আপনি যদি এমিরেটস এয়ারলাইন্সে করে ঢাকা থেকে তুর্কি আবার সেটাতেই করে যদি কানাডাতে যান, তাহলে হচ্ছে আপনাকে একটি বোর্ডিং পাসেই আপনার থাকবে, আপনাকে আর ডাবল বোর্ডিং পাস লাগবে না, এবং আপনার যে লাগেজ কালেকশন সেটাও করা লাগবে না। আপনি প্লেনে বসে থাকবেন, হয়তোবা সেখানে আরও নতুন যাত্রী নিয়ে তার পরবর্তীতে তারা আবার সেখানে ফ্লাই করবে। অথবা যদি বেশিক্ষণ ট্রানজিট থাকে, বিরতি থাকে, ফর এক্সাম্পল যদি 6 ঘন্টা ট্রানজিট থাকে তুর্কিতে, তা আপনি ওই প্লেন থেকে বের হয়ে ট্রানজিট এরিয়া আছে এয়ারপোর্টে, সেই ট্রানজিট এরিয়াতে বসে থাকবেন এবং পরবর্তীতে আপনার নেক্সট ফ্লাইট যখন সেই টাইম দেওয়া থাকবে সেই বোর্ডিং পাসেই, তো সেই সেম ফ্লাইটে আবার পরবর্তীতে ওই টাইমে 6 ঘন্টা পরে আবার প্লেনে উঠে সেখানে চলে যাবেন। তো ট্রানজিট এরিয়াতে আপনি যখন থাকবেন সেখানে ডিউটি ফ্রি জোন থাকে, সেখানে আপনি আপনার বিভিন্ন ধরনের কেনাকাটা বা বিভিন্ন ধরনের এন্টারটেইনমেন্ট জিনিসপত্র থাকে সেগুলো আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। কিন্তু সেটা অবশ্যই মাথায় রাখবেন, বিমানের ডিপার্চার টাইম যেটা থাকবে সেটা থেকে অবশ্যই 30-25 মিনিট আগে আপনি বোর্ডিং গেটে চলে যাবেন। ট্রানজিটে থাকলেও কিন্তু আপনি সেটি করবেন। এটি একটি পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি বলি। আমার একটি ফ্লাইট ছিল ঢাকা থেকে সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর থেকে পরবর্তীতে অন্য আরেকটি দেশে। তো সিঙ্গাপুরের ট্রানজিটের যেহেতু আমি দুটি বোর্ডিং পাস বাংলাদেশ থেকে পেয়েছি, সেখানে ট্রানজিটে লেখা ছিল যে এরকম 15 মিনিট আগে যেতে। তো আমি ভেবেছিলাম যে 15 মিনিট আগে গেলেই হয়তো আমি প্লেন উঠতে পারবো, কিন্তু 15 মিনিট আগেই ওখানে যাওয়ার পরে দেখি যে প্লেনের গেট অলরেডি ক্লোজড। তার মানে সেখানে আমার যে ট্রানজিট ছিল, যদি দুইটি এয়ারলাইন্স হয় তার মানে আপনি একটি এয়ারলাইন্সে করে গিয়েছেন একটি জায়গায় এবং ট্রানজিটে করে আপনার এয়ারলাইন্স চেঞ্জ করে অন্য এয়ারলাইন্সে যেতে হবে, তখন অবশ্যই 2 ঘন্টা আগেই সেই এয়ারলাইন্সের কাউন্টারে গিয়ে আবার চেক ইন করে নেবেন, বা আবার তাদেরকে টিকিটটা দিয়ে নিলে তারা আপনাকে আবার সিল দিয়ে দিবে। তো মিনিমাম 2 ঘন্টা আগে আপনি সেখানে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার, ট্রানজিটের ব্যাপার, যেটা আমি মোটামুটি বলার চেষ্টা করলাম। তো ট্রানজিট এভাবে ইউজ করার পরে আপনি পরবর্তীতে ফ্লাইটে আবার গিয়ে সেই গন্তব্য যেখানে ছিল আপনার সেখানে আপনি চলে যেতে পারবেন। তো বিমানে নামার পরে আপনি ওয়েট করবেন, আপনার যেই ডিপার্চার এরিয়া আছে সেখানে কনভেয়ার বেল্ট আছে, সেখানে আপনার যেই লাগেজটা আপনি চেক ইনে দিয়েছিলেন সেটির জন্য ওয়েট করবেন। সেই লাগেজ আসলে আপনি সেই লাগেজ নিয়ে ইমিগ্রেশন করে সেই দেশের সেখান থেকে পরবর্তীতে আপনি বের হয়ে আপনি আপনার গন্তব্যে চলে যেতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি বলবো যে বিমানে বা এয়ারপোর্টে কি ধরনের সমস্যাগুলো হয় এবং এইসব সমস্যা হলে আপনি কোথায় কোথায় যোগাযোগ করবেন। এছাড়া বিভিন্ন ধরনের কাস্টম রুলস নিয়ে আমি আলোচনা করব, যে আপনি কত গ্রাম গোল্ড বাংলাদেশে আনতে পারবেন বা কি কি ট্যাক্স ছাড়া আনতে পারবেন,
পারবেন এবং কি কি ট্যাক্স দিয়ে আনতে পারবেন, কতটুকু লিমিটেশন আছে এবং বাংলাদেশের যে কাস্টম রুলস রেগুলেশনস আছে সেগুলো নিয়ে আমি নেক্সট পার্টে বিস্তারিত আলোচনা করব এবং বলবো যে আপনার যদি কোনো লাগেজ হারিয়ে যায় বা কোনো ধরনের হয়রানির শিকার হন, কোনো ধরনের প্রবলেম হয়, আপনি কোথায় যোগাযোগ করবেন এবং কোথায় গেলে ইমিডিয়েট সলিউশন পাবেন। সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওতে আমি এসব নিয়ে আলোচনা করব। তো বরাবর মতোই আমাদের আজকের ভিডিওতে যে কুইজটি থাকছে সেটি হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটে কি আমাদের পাসপোর্ট প্রয়োজন আছে নাকি। বাংলাদেশে যদি আমরা ডোমেস্টিক ফ্লাইটে যাই, যেমন ঢাকা থেকে কক্সবাজার যাই, তাহলে কি বিমান ভ্রমণের সময় আমাদের পাসপোর্ট লাগবে নাকি? ইয়েস অর নো, এই কোশ্চেনটির অ্যান্সার আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। যে প্রথম সঠিক উত্তর দিবে তার কমেন্টটি আমরা পিন করে রাখবো এবং পরবর্তীতে তাদের জন্য রয়েছে এক্সাইটিং কিছু জিনিস যেটা আমি পরবর্তীতে ডিসক্লোজ করব। আর আপনারা চাইলে আমার ব্লগ চ্যানেলটি ঘুরে আসতে পারেন রুহুল আমিন রানা ব্লগস নামে। এছাড়া আমাদের মেরি টিপস রিলেটেড ভিডিও চাইলে আমাদের নতুন চ্যানেল মেরি টিপস, সেটিও ঘুরে আসতে পারেন। আর এভিয়েশন রিলেটেড কোনো এডুকেশন বা গাইডলাইন চাইলে আমাদের এভিয়েন এয়ারস্পেস এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।